এই এতগুলো সুন্দর, সুন্দর মাছ দেখতে ভালো লাগছে না? আমার যখন মন খারাপ থাকে তখন আমি এখানে এসে বসে মাছ দেখি। হ্যালো সবাইকে, আজকে সন্ধ্যার কিছু খাবার-দাবারের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার কাজিনদের সাথে বের হয়েছিলাম। যদিও বিকেলবেলা আমরা দই ফুচকা খেয়েছিলাম কিন্তু আমি আনফরচুনেটলি ওইটার ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। পরে আমরা চলে যাই একটা ফুড কার্টে। এই ফুড কার্টটার রিভিউ দেখেছিলাম ফেসবুকে অনেক বেশি, তাই আমরা চলে আসছি খাইতে। আর এটা সত্যিই অনেক মজা ছিল। জাস্ট লুক কতটা টেম্পটিং লাগছে পাস্তাটা। পাস্তাটা আমাদের কাছে খুবই মজা লেগেছে, তাই আমরা আবার বার্গার অর্ডার করেছি। আর সত্যি কথা বলতে বার্গারের বানানোর এই প্রসেসিংটা আমার খুব স্যাটিসফাইং লাগছিল আর খুব ভালো লাগছিল। বার্গার খুব একটা যে ভালো লাগে এমনটা না, বাট তারপরেও পাস্তাটা মজা লেগেছিল, তাই আমরা আর এটাও মিস করলাম না। আমরা এটাও অর্ডার করছি। আর একটা জিনিস মনে হয়েছে যে